আরে প্লিজ আমাকে সাহায্য করো, সাহায্য করো। আরে দেখো না আমাকে কত আঘাত দিয়েছে, প্লিজ আমাকে সাহায্য করো। আচ্ছা ঠিক আছে, তুমি এইখানে লুকিয়ে যাও। হ্যাঁ এখনই আমি লুকিয়ে যাবো এইখানে। আরে ছোট একটা বাচ্চাকে দেখেছো নাকি তুমি? এতটুক ছোট ছিল? আরে না না, আমি কখনো দেখিনি। আচ্ছা ঠিক আছে, এই তো আমি তো আজকে মাতাল হয়ে গিয়েছি। আরে এইখানে কেন তুমি? তুমি কি ভালো আছো নাকি? যাও, এইখানে কেন এসেছো? আরে আমরা এমনি দাঁড়িয়ে আছি। আরে কিচ্ছু বলে দিও না। আচ্ছা ঠিক আছে, এই তো। ওরে তুই এইখানে লুকিয়ে আসিস, তোর কত বড় সাহস! আজকে তোকে বাড়িতে নিয়ে যাই আগে। আরে শয়তান, তুই এইটা কি করলি? আরে দাঁড়াও তোমরা এইখানে। বাবুকে কি করছো এইটা? ওরে যা, তোকে আজকে শেষ করে দিলাম। আরে আমার সাথে এইটা কি করলো? এই তো বাবু, তোমাকে এখনই নিয়ে যাবো আমরা। বন্ধুরা প্লিজ দ্রুত লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।